শীত পড়েছে জাকিয়ে, এইবার পিঠে খাওয়ার ধুম। করছি পিঠে, চলো দেখাই। খুব ভালো পিঠে বানাতে পারি না, তবু ঘরের লোককে খাওয়াতে তো হবেই, তাই জন্য এই দেখো পাটিসাপটা করে ফেলছি। খেতে ভালো হলেই হলো আর কি। এই যে হয়ে গেল, এই শেষ হলো আমার পিঠে করা। এই হলো আমার পিঠের সর্বশেষ লুক। লুক লুক।